কাটু খালি তোমরা তোমার কাছে কাটো স্লিপ করে ওই যে তো ওই পাশ ধরে রাখতে হবে কই রয়েছে তার মাছ মাথা নাই খালি মুখখানি গাল ঠিক আছে তো তো আছে বয়ললি পরে তো খেরি গাল রক্ত দে টাটকা মাছ খাইছে রক্ত কালা রক্ত কে ওই লালন মাছ দিছেন লালন আনবা হ্যাঁ লালন মাছ দিছেন লালন এদিকে আবার ভালো লাগে আছে দুই সাইড লালন সব মাছের দাম বেশি আমার এই দিচ্ছি খাতেও স্বাদ ভালো আর ওর মতো মিষ্টি কোনো মাছ নাই নরম মাছের চেয়ে মিষ্টি বেশি কাল ব্যবসা না যেটা লালন ওদের একটু কম কালো হয় বিক্রি বেশি ভরি আছে সাইজ আমাদের তো আর এটা মাছটা কাটি না কাটা যাবে না কাটি নিয়ে তারপরে তাহলে আমি দৌড়ি তুমি হচ্ছে এই তো কাটি হ্যাঁ ওই পাশে আর তুমি কি করো হয় না অম্মা আমি না নম্বর বিনা নে জোর পাওয়া যায় না এই যে ডাঁসা দিয়ে মারতে বিকো এটা ধান নাই। পেশা ধরে চাপ মারলি ধার আছে পিছলে হলো কাটার দাম হয় কাঁটা শক্ত হয় মাঝে কাটা আছে কাটা দিয়ে বেঁচে যায় বেশি হয়ে গেল যাক টাকা ধরে না টাল ভেঙে নিবি সিরিয়াস এই রামে মধ্যে একটু ফারো এইখানে মাছ থাক মধ্যে একটু এই আমার ভাইজান একটু ভিডিও না তাহলে নরম হবে না এই বার মানে একটু পানি নিয়ে আয় তো আর সব নিয়ে আমার না ওই যে ভিজে ভিজে ধুয়ে নি পানি কে হেলেই রয় এই যে ভিডিও নিলে উঠপিন ভালো আছে আচ্ছা দেখি কি করে তোমার দানা ওই যে মানে আর লাগতেছে না ভিডিও নিলে উঠপিন ভালো তেরো 20 দিয়ে